नमस्कार बंधुरा श्यामलिस क्रिएशने आरेकटी नतून भिडियो निये आमि आपनादेर सामने हाजिर हयेछि। आशा करछि आपनारा सबाई खूब भालो आछेन। आज आमि सामने शीतकाले एकटी सूप भालो सूप आपनादेर संगे शेयार करछि जेटी सर्दी काशिर जन्य खूब उपकारी। एकटी सम्पूर्ण भिन्न धरनेर एकटी सूप। एर जन्य आमि आमार पछन्द अनुयायी भेजिटेबल्स नियेछि। बिन्स गाजर नियेछि सामान्य परिमाणे। एखाने बाँधाकपि कुचोनो आछे, बेशी परिमाणे बाँधाकपि कुचोनो रयेछे। आमि एखाने बाँधाकपिटा बेशी परिमाणे व्यवहार करेछि। आपनारा चয়েস मतो अवश्यई भेजिटेबल्सगुलो व्यवहार करबेन। नियेछि दु रकमेर स्प्रिंग अनियन आछे, रसुन और आदा। जेहेतु एटी जिंजार गार्लिक सूप एजन्य बेशी परिमाणे किन्तु एखाने रसुन एबं आदा इउज करते हबे। प्रथमे आमि पैने 1 स्पून बाटार दिए दिलाम। এই রেসিপিটা বা এই যে স্যুপটা সেটি তৈরি করতে যদি আমরা সামান্য পরিমাণে বাটার ব্যবহার করি তাহলে কিন্তু এর টেস্ট অনেকটাই বেড়ে যায়। এটি বাচ্চাদের ক্ষেত্রে খুবই উপকারী, এজন্য আমি বাটার ব্যবহার করেছি। যদি কারো রেস্ট্রিকশন থাকে তাহলে তারা অবশ্যই হোয়াইট অয়েল ব্যবহার করবেন। আমি 1 টেবিল স্পুন মতো এখানে কুচনো দিয়ে দিলাম রসুন আর দিয়ে দিলাম আদা, দুটি 1 টেবিল স্পুন মতো ব্যবহার করেছি। গাজরগুলো যেহেতু একটু শক্ত হয়, প্রথমে গাজরগুলোকে অ্যাড করে একটু নাড়িয়ে নিলাম, তারপর কুচনো বিনসগুলো এতে অ্যাড করছি। এই স্যুপটা খুবই হেলদি। এই শীতে সকাল বিকেল আমরা কিন্তু বাচ্চাদেরকে এই স্যুপটা যদি দেই তাহলে সর্দি কাশি এবং নানা রকম যে প্রবলেমগুলো এখন হবে সেটি থেকে অবশ্যই তারা রেহাই পাবে। এতে যে যে উপকরণ আমি ব্যবহার করেছি প্রত্যেকটি জিনিস কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর এতে বেশি পরিমাণে রসুন এবং আদা ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি স্যুপ, এজন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। এবার এতে কিছুটা পরিমাণে স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম। দিয়ে পর্যাপ্ত পরিমাণে এখানে জল অ্যাড করতে হবে। এখানে প্রায় 200 ml থেকে 250 ml মতো জল অ্যাড করলাম। এখানে আমি যে পরিমাণে স্যুপ তৈরি করছি তাতে 3 জনের জন্য কিন্তু যথেষ্ট। এখানে 2 গ্লাস পরিমাণে জল অ্যাড করেছি। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। এই স্যুপটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী, এমনকি বড়রাও কিন্তু এই স্যুপটা খেলে আমরা পুরো শীতকালটাই খুব ভালো থাকতে পারি। ভেজিটেবলসগুলো আপনাদের চয়েস মতো ব্যবহার করবেন। দিয়ে দিলাম এখানে 1 স্পুন মতো গোলমরিচের গুঁড়ো। এবার এগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে প্রথমে আমি এগুলোকে কিছুক্ষণের জন্য সেদ্ধ করব। এখানে 3 মিনিটের জন্য আমি কভার করে রেখে দেব। তারপরে যে বাঁধাকপি কুচনোটা রয়েছে তারপরে অ্যাড করব। বাঁধাকপি যেহেতু লিফি ভেজিটেবলস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই ক্রাঞ্চিনেসটা রাখার জন্য আমি পরে এতে বাঁধাকপিটা অ্যাড করব। 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। অপরদিকে একটি বাটিতে আমি নিয়ে দিলাম 1 স্পুন কর্নফ্লাওয়ার আর হাফ কাপ মতো জল দিয়ে আমি একটি লিকুইড পেস্ট তৈরি করছি, যা এই স্যুপটায় আমি ব্যবহার করব। আমি খুবই সম্পূর্ণ একদম নিজের মতো করে আর সহজভাবে কিন্তু এই স্যুপটা তৈরি করেছি। এবার 3 মিনিট পর ঢাকা খুলে বাঁধাকপি কুচনোটা আমি এতে অ্যাড করে দিচ্ছি। ভেজিটেবলস যদি ওভারকুক হয়ে যায় তাহলে কিন্তু তার খাদ্য গুণাগুণ নষ্ট হয়ে যায়। একটু ক্রাঞ্চিনেস থাকাটা খুব জরুরি। আপনারা চেষ্টা করবেন সেইভাবেই স্যুপটা তৈরি করতে। আমার মনে হয় তাতে ভালো লাগে খেতে। আর বাঁধাকপিটা অবশ্যই চেষ্টা করবেন খুব ভালো করে প্রথমে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে তারপর খুব বেশি পরিমাণে জল দিয়ে ধুয়ে নেওয়ার। এবার এটিকে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট ঢাকা দিয়ে রাখলে কিন্তু বাঁধাকপি বা বাকি যে সবজিগুলো সেটি ভালো সফট হয়ে যাবে। এটি 90% কুক করলে তবেই কিন্তু বেশি ভালো লাগে। 5 মিনিট পর ঢাকা খুলে আমি দেখছি। আমি এখানে বেশি পরিমাণে ভেজিটেবলস ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো অবশ্যই ভেজিটেবলসগুলো ব্যবহার করবেন। এখানে সামান্য পরিমাণে আমি চিনি অ্যাড করলাম, আবার দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো। এবার গুলিয়ে রাখা যে কর্নফ্লাওয়ারটা রেখেছিলাম, জলে গুলিয়ে রেখেছিলাম, সেটি এতে অ্যাড করে দিলাম। এটি দিয়ে কনস্ট্যান্ট কিন্তু নেড়ে যেতে হবে। কর্নফ্লাওয়ার যখন আমরা স্যুপের লিকুইডে ব্যবহার করব তখন দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ কিন্তু এটিকে নেড়ে যেতে হবে। এতে সুন্দরভাবে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়, গ্রেভিটাও খুব ভালো তৈরি হয়।
এবার আমি এটিকে মিনিট 2 মতো ফুটিয়ে নেব হাই ফ্লেমে। এই পর্যায়ে কিন্তু কোনো কভার করার কোনো দরকার নেই, কারণ অলরেডি স্যুপ যে সবজিগুলো সেটি সেদ্ধ হয়ে গেছে। এটি খুবই হেলদি স্যুপ, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। স্যুপটা কিন্তু আমার অলরেডি তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে স্যুপটাকে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেম আমি অলরেডি বন্ধ করে দিয়েছিলাম। 2 মিনিট পর এটিকে আমি দেখাচ্ছি, দেখুন এরকম হয়েছে। এই শীতে সকালে বিকেলে সব সময় কিন্তু এই ধরনের হালকা স্যুপ আমরা অবশ্যই খেতে পারি। আমাদের নানা রকম প্রবলেম হবে এই সময়, আর ওয়েদার যেহেতু চেঞ্জ হচ্ছে, এই রকম জিঞ্জার গার্লিকের স্যুপ যদি আমরা বাচ্চাদের সার্ভ করি বা নিজেরাও খাই, তাহলে কিন্তু পুরো শীতকালটা আমরা খুবই ভালো থাকবো। এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন, আর এভাবে স্যুপ তৈরি করে পুরো শীতকালটা এনজয় করবেন। যারা আমার নতুন বন্ধু রয়েছেন তাদেরকে বলবো, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম সুন্দর হালকা রেসিপি বা আপনাদের চয়েস মতো যদি কোনো রেসিপি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকুন। দেখুন আমি স্যুপটা সার্ভ করে দেখাচ্ছি। এই স্যুপটা কিন্তু 3-4 জনের জন্য যথেষ্ট, আমরা বেশি পরিমাণেও খেয়ে নিতে পারি। এটি খেতে খুবই টেস্টি হয়, যেহেতু আমি বেশি পরিমাণে এখানে রসুন আদা ব্যবহার করেছি। আমি একদম কচি কিছুটা স্প্রিং অনিয়ন ছিল, সেটিকে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর এখানে অ্যাড করছি আদা গুঁড়ো। আমার কাছে আদা গুঁড়ো রয়েছে, সেখানে অ্যাড করলাম। যদি আদা গুঁড়ো না থাকে আপনারা কুচনো আদাও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। এই স্যুপটা যেহেতু জিঞ্জার গার্লিক স্যুপ, সেই কারণে বেশি পরিমাণে আদা আমি এখানে ব্যবহার করেছি, আমাদের গলার প্রবলেম বা আমাদের সর্দি কাশি যাতে না হয়। এটি একটা মেডিসিনের মতো। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে।